আমার শরীর খারাপ হলে না আমার মেয়ে এত মানে এক্সাইটেড হয়ে পড়ে যে মাকে ঠিক করতেই হবে, নইলে মাকেও খুব ভালোবাসে। ও মনে করে মা যদি কিছু হয়ে যায় তাহলে আমার কি হবে, ও সবসময় এটাই চিন্তা করে। তো আমার একটু শরীর খারাপ হলে আমি যদি মাথা ব্যথা করে মাথা ম্যাসেজ করে দেয়, হাত পা ব্যথা করলে হাত পা ম্যাসেজ করে দেয়। ও আমার এদিক দিয়ে একটা খুব আমার উপকার করে, আমার খুব ভালো লাগে। যে মায়ের কাছে থাকলে হয়তো মা করে দিত, কিন্তু এটা আমার একটা ছোট মা, ও আমাকে খুব ভালোবাসে। ও আমার প্রতিদিন চুল আঁচড়ে দেয়, আমাকে সাজুগুজু করিয়ে দেয়। ও সত্যি মেয়ে হওয়া একটা ভাগ্যের ব্যাপার। যে যাদের মেয়ে নেয় তারা হয়তো বুঝবে না যে মেয়ে কী জিনিস, কিন্তু মেয়ে আমার কাছে আমি লাকি অনেক যে আমি এখনই ওর এত উপকার পাই। মানে মাঝে মাঝে ভাবি যে কি করে ও এতটা পারে, বড়দের মতো টেক কেয়ার করে, আমাকে শাসন করে, বকে, ভালোবাসে। আমার খুব ভালো লাগে। তো দেখো আমার মেয়ে আজকে কত সুন্দর আমার মেসেজটা করে দিচ্ছে, আর ওর পায়ের মেসেজটা একদম আমার খুব খুব ভালো লাগে।
আমি সকালবেলাতে রুটি খেয়েছিলাম, কাঁচা পেঁয়াজ তেল লবণ দিয়ে। তো রুটি খেয়েছি দুটো। রুটি খাওয়ার পর আমি আজকে জল খাইনি। তো তোমরা যারা যারা আমার হিচকি ভিডিও দেখো তারা তো বুঝতেই পারো আমি কিভাবে হিচকি করি। তো কোনো খাবার খাওয়ার পর যদি 1 ঘন্টা জল না খাও, 1 থেকে 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, এর মধ্যে হিচকি আসবেই আসবে আসবে। তো আমি এইভাবে হিচকি চ্যালেঞ্জটা করি। তো তোমরা যারা যারা হিচকি চ্যালেঞ্জটা করতে চাও তারাও খাবার খাওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা কোনো রকম জল খাবে না, অটোমেটিক 100% হিচকি আসবেই আসবে। তোমরাও ট্রাই করো আর দেখো হয় কিনা। আর যদি হয় কমেন্টে জানাবে, কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমি তোমাদেরকে সিক্রেটটা বলে দিলাম হিচকি কিভাবে হয়, কিভাবে করি। তো আমরা এখন হিচকি উঠেছি, আমি তো অনেকক্ষণ জল খাইনি। চলো তোমাদেরকে জল খেয়ে দেখাই। তো আমি দেখো জল নিয়ে চলে এসেছি। আমি এখন জল খাওয়াটা দেখাচ্ছি। তো আমি এই 1 লিটার জল পুরোটাই আমি সকালবেলা খেয়ে নেব। আমার অ্যাডামস অ্যাপেল মুভমেন্টটাও তোমাদেরকে দেখানো হয়ে যাবে একই ভিডিওতে। তো 1 লিটার জল আমি খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ 1 কুনের বোতল। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আজকে মতো বাই বাই। Oh.